আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও সলিউশন 24 ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ রেলওয়েতে 1385টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 25 জানুয়ারি 2023 খ্রিস্টাব্দ তারিখে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের মধ্যে শেয়ার করব কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে এই পদে চাকরির জন্য আবেদন করবেন সেই প্রসেসটি। এই পদে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে এসএসসি পাস হতে হবে। তো ভিউয়ার্স, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের প্রতি আমার ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখন সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনি এই কাজটি মোবাইলের মাধ্যমে করতে পারবেন এবং ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে করতে পারবেন। আপনি যদি এই কাজটি মোবাইল দিয়ে করতে চান তাহলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আপনি মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে তারপর আপনার উপরে ডান পাশে এরকম থ্রি ডট একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচের দিকে আসলে আপনি ডেস্কটপ ভার্সন অথবা ডেস্কটপ মোড নামে একটি অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করে প্রথমে আপনি আপনার মোবাইলটিকে ডেস্কটপ ভার্সন বানিয়ে নেবেন। তারপর সার্চ বারে গিয়ে টাইপ করবেন br.teletalk.com.bd, এই ওয়েবসাইটে লিখে সার্চ করবেন। এই ওয়েবসাইটে লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট সার্কুলার ওয়েমেন। হ্যাঁ ভিউয়ার্স, ওয়েমেন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট 25/1/2023, অর্থাৎ অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে 25/1/2023 খ্রিস্টাব্দ তারিখে আর শেষ হবে 2/3/2023 খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ 2 মার্চ 2023 খ্রিস্টাব্দ তারিখে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শেষ হবে। তো ভিউয়ার্স, ওয়েমেন পদে আবেদন করার জন্য আপনাকে ওয়েমেন এই অপশনটিতে ক্লিক করতে হবে। ওয়েমেন অপশনটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আরেকটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট। যদি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে না থাকেন তাহলে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারবেন। আর যদি সরাসরি আবেদন পদ্ধতিতে চলে যেতে চান তাহলে এখানে অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আমি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। তারপর আপনাদের সামনে একটি মাত্র পদ রয়েছে ওয়েমেন, আপনারা এখানে ক্লিক করে টিক মার্ক বসিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আরেকটি পেজ ওপেন হবে। এখানে আপনাকে দেখাচ্ছে আর ইউ এ প্রিমিয়াম মেম্বার অফ অল জবস। আপনি যদি অল জবস এর প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে এখান থেকে ইয়েস এ ক্লিক করবেন। তারপর এখানে আপনার আইডিটি বসিয়ে তারপর নেক্সটে ক্লিক করলে আপনার আবেদন ফর্মটি পূরণ হয়ে যাবে অটোমেটিক্যালি। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে অল জবস এর প্রিমিয়াম মেম্বার হবেন এই বিষয়ে আমার ভিডিও রয়েছে, সেই ভিডিও লিংকগুলো আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে তারপর টেলিটকের অল জবস এর প্রিমিয়াম মেম্বার হতে পারবেন। আর যদি আপনারা টেলিটকের অল জবস এর প্রিমিয়াম মেম্বার না হয়ে থাকেন তাহলে এখান থেকে নোতে ক্লিক করে দিবেন। নোতে ক্লিক করে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদেরকে নির্ভুলভাবে পূরণ করে সাবমিট করতে হবে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে নেম অফ দি পোস্ট, এখানে পোস্টের নাম অটোমেটিক্যালি চলে আসবে ওয়েমেন। তারপর হচ্ছে অ্যাপ্লিক্যান্টস নেম, এখানে আবেদনকারীর নাম দিতে হবে, তারপর ফাদার্স নেম দিতে হবে, তারপর মাদার্স নেম, তারপর এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে। তারপর এখান থেকে আপনি আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে দেবেন, ডে মান্থ ইয়ার। তারপর এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে, ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল সিলেক্ট করতে হবে। তারপর ন্যাশনালিটি বাই ডিফল্ট বাংলাদেশী দেওয়া থাকবে। তারপর এখান থেকে আপনার রিলিজিয়ন অর্থাৎ ধর্মটা সিলেক্ট করতে হবে, আপনি যে ধর্মের সেই ধর্মটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর আপনাকে ন্যাশনাল আইডি অর বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। ন্যাশনাল আইডি অথবা জন্ম নিবন্ধন এই দুটো থেকে যে কোনো একটি আপনাকে দিতে হবে। যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকে তাহলে আপনি এখান থেকে ইয়েস এ ক্লিক করবেন। তারপর এখানে আপনার আইডি নাম্বারটি বসিয়ে দেবেন, আর না থাকলে নোতে ক্লিক করবেন। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, যদি আপনি জন্ম নিবন্ধন দিয়ে করতে চান তাহলে বার্থ রেজিস্ট্রেশন এখানে ইয়েস এ ক্লিক করবেন। তারপর এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি বসিয়ে দেবেন, না থাকলে নোতে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে মেরিটাল স্ট্যাটাস অর্থাৎ বৈবাহিক অবস্থা, আপনি যদি বিবাহিত হন তাহলে এখান থেকে মেরিটে ক্লিক করবেন। মেরিটে ক্লিক করার পর এখানে স্পাউস নেমের ঘরে ছেলে হলে স্ত্রীর নাম আর মেয়ে হলে স্বামীর নাম দিতে হবে, আর অবিবাহিত হলে এখান থেকে সিঙ্গেলে ক্লিক করতে হবে। তারপরে সে ফ্রিডম ফাইটার কোটা, আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ফ্রিডম ফাইটার কোটাগুলো সিলেক্ট করে দেবেন। ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা হলে ফ্রিডম ফাইটার সিলেক্ট করতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান হলে চাইল্ড অফ ফ্রিডম ফাইটার দিতে হবে। মুক্তিযোদ্ধার নাতি নাতনি হলে গ্র্যান্ড চাইল্ড অফ ফ্রিডম ফাইটার দিতে হবে। আর যদি আপনার কোনো মুক্তিযোদ্ধা কোটা না থাকে তাহলে এখান থেকে নন কোটা করতে হবে। তারপর সে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড শারীরিকভাবে প্রতিবন্ধী হলে ইয়েস এ ক্লিক করতে হবে, আর না হলে নোতে ক্লিক করতে হবে।
ইথনিক মাইনরিটি অর্থাৎ উপজাতি হলে ইয়েসে ক্লিক করবেন, না হলে নোতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আনসার বিটিপি, যদি আপনার আনসার বিটিপি সদস্য হয়ে থাকেন তাহলে এখানে ইয়েসে ক্লিক করবেন, আর না হলে নোতে ক্লিক করবেন। তারপর হচ্ছে রেলওয়ে এমপ্লয়ি ডিপেন্ডেন্ট, অর্থাৎ আপনি যদি রেলওয়েতে কোনো ডিপার্টমেন্টে চাকরি করেন তাহলে আপনাকে ইয়েসে ক্লিক করতে হবে, আর না হলে নোতে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে মেলিং বা প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। এখানে প্রথমে রয়েছে কেয়ার অফ, এখানে আপনার অভিভাবকের নাম দিতে হবে, আপনি আপনার পিতামাতা বা বড় ভাই বোনের নামও দিতে পারবেন। আপনার যদি পিতা জীবিত না থাকে তাহলে মাতার নাম দিবেন, পিতা মাতা যদি উভয় জীবিত না থাকে তাহলে এখান থেকে আপনি আপনার বড় ভাই নাম দিতে পারবেন। আর বিবাহিত মেয়েরা স্বামী নামও দিতে পারবেন। তারপর হচ্ছে ভিলেজ টাউন, এখান থেকে আপনি আপনার ভিলেজ বা টাউনের নামটা বসিয়ে দেবেন। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করলে আপনার ডিস্ট্রিক্ট গুলো চলে আসবে। তারপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে পিএস বা উপজেলা, এখান থেকে আপনার থানাটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে পোস্ট অফিস এবং পোস্ট কোডটি বসিয়ে দেবেন। যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই রকম হয়ে থাকে তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করে টিক মার্ক বসিয়ে দেবেন। আর যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয় তাহলে এই টিক মার্কটি তুলে এখানে ম্যানুয়ালি লিখে দিবেন। তারপর এখানে মোবাইল নাম্বার রয়েছে, তারপর হচ্ছে কনফার্ম মোবাইল নাম্বার, অর্থাৎ একই মোবাইল নাম্বার আপনাকে দুইবার লিখতে হবে। যে মোবাইল নাম্বারটি আপনার সবসময় চালু থাকবে সেই মোবাইল নাম্বারটি দিবেন, কেননা পরবর্তীতে পরীক্ষা সংক্রান্ত মেসেজ এই মোবাইল নাম্বারে প্রেরণ করা হবে। তারপর হচ্ছে ইমেইল, এটা অপশনাল, আপনার যদি ইমেইল অ্যাড্রেস থাকে তাহলে দিয়ে দেবেন, না থাকলে তার প্রয়োজন নেই। তো প্রিভিয়াস যে অপশনগুলোর পাশে আপনারা এরকম লাল স্টার চিহ্ন দেখতে পাচ্ছেন এগুলো আপনাদেরকে অবশ্যই পূরণ করতে হবে, এগুলো বাধ্যতামূলক। আর যেগুলো পাশে এরকম লাল স্টার চিহ্ন নেই সেগুলো অপশনাল, সেগুলো পূরণ না করলেও হবে। তারপর হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। এই পদে আবেদন করতে হলে অবশ্যই এসএসসি পাস থাকতে হবে নিম্নতম। প্রথমে রয়েছে এক্সামিনেশন, এখানে ক্লিক করে আপনি আপনার এক্সামিনেশনটা সিলেক্ট করে দেবেন, আমি দিয়ে দিচ্ছি এসএসসি। তারপর এখান থেকে বোর্ড সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোন বোর্ডের আন্ডারে এসএসসি পাস করেছেন সেই বোর্ডটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার এসএসসি রোল নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে রেজাল্ট দিতে হবে, অর্থাৎ আপনার রেজাল্টে জিপিএ কত পয়েন্টের, জিপিএ 4 বা জিপিএ 5 আপনার যেটা রয়েছে এখান থেকে আপনি সেটা সিলেক্ট করে দিবেন। যেহেতু এসএসসি পরীক্ষার জিপিএ 5 হয় সেহেতু আপনি এখান থেকে জিপিএ 5 এটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি আপনার জিপিএ পয়েন্টটা বসিয়ে দেবেন। তারপর এখান থেকে গ্রুপ বা সাবজেক্ট সিলেক্ট করতে হবে, আপনি যে গ্রুপে পড়াশোনা করেছেন সায়েন্স, হিউম্যানিটিজ, বিজনেস স্টাডিজ, আপনি সেই গ্রুপটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে পাসিং ইয়ার দিতে হবে, অর্থাৎ আপনি কত সালে এসএসসি পাস করেছেন সেই সালটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আপনার যদি এইচএসসি থাকে তাহলে আপনি এখানে আপনার এইচএসসি তথ্যগুলো দিয়ে এই ফর্মটি পূরণ করে দেবেন। আপনি ইচ্ছা করলে গ্র্যাজুয়েশন অথবা মাস্টার্স তথ্যগুলো দিতে পারবেন। তারপর এখানে একটি ভ্যালিডেশন কোড দেখতে পাচ্ছেন। তারপর এখানে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট স্ট্যাটাস একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন, অর্থাৎ সরকারি কোনো প্রতিষ্ঠান চাকরি করেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি এটা সিলেক্ট করে দিবেন। সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি হচ্ছে আধা সরকারি কোনো প্রতিষ্ঠান চাকরি করলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিতে হবে। স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠান চাকরি করলে অটোনোমাস দিতে হবে। আর ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হচ্ছে যারা রেলওয়েতে অন্যান্য ডিপার্টমেন্টে চাকরি করে তারা হচ্ছে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, তাদেরকে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এই অপশনটি সিলেক্ট করতে হবে। আর যদি এরকম কোনো কোটায় না থাকে তাহলে এখান থেকে নান করতে হবে। তারপর এখানে একটি ভ্যালিডেশন কোড দেখতে পাচ্ছেন, আপনাদের এরকম একটি ভ্যালিডেশন কোড আসবে। এই ভ্যালিডেশন কোডটি আপনাদেরকে নির্ভুলভাবে এখানে লিখতে হবে। নির্ভুলভাবে এই ভ্যালিডেশন কোডটি লেখার পর এখানে একটি ক্লিক করে টিক করে বসিয়ে দেবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার পর এখানে আপনার অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে, অর্থাৎ আপনি যে তথ্যগুলো দিয়ে ফর্মটি পূরণ করেছেন সেই তথ্যগুলো এখানে দেখাবে। এখান থেকে আপনাকে সকল তথ্যগুলো ভালো করে চেক করতে হবে যেন কোনো তথ্য ভুল না হয়। যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে তাহলে আপনি নিচের দিকে আসার পর এখানে ক্লিক হেয়ার টু এডিট দি অ্যাপ্লিকেশন একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে আপনাকে এডিট করে দিতে হবে। আর যদি আপনার সকল তথ্য ঠিকঠাক থাকে তাহলে এখন আপনাকে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। আপনার ছবির সাইজ হবে 300x300 পিক্সেল আর সিগনেচারের সাইজ হবে 300x80 পিক্সেল। ছবি হবে সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর হবে সর্বোচ্চ 60 কেবি। তো প্রিভিউয়ার্স, আপনারা মোবাইলের মাধ্যমে ছবি তুলে তারপর আপনাদের ছবি এবং সিগনেচার রিসাইজ করে নিতে পারবেন। তো কিভাবে আপনারা এই কাজটি করবেন এই বিষয়ে আমার দুটি ভিডিও রয়েছে, সেই ভিডিওর লিংকগুলো আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে তারপর আপনাদের ছবি এবং সিগনেচার রিসাইজ করে নেবেন। তারপর এখান থেকে আপনি চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পপআপ মেনু ওপেন হবে। তারপরে এখান থেকে আপনাদের যেখানে ছবি রয়েছে সেখান থেকে আপনাদেরকে প্রথমেই আপনার ছবিটি খুঁজে বের করতে হবে। ছবিটি খুঁজে বের করে তারপর আপনি ছবিটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেনে ক্লিক করলে আপনার ছবিটি আপলোড হয়ে যাবে। একইভাবে আপনি আপনার সিগনেচারটিও আপলোড করে দেবেন। ছবি এবং সিগনেচার আপলোড করার পর এখানে একটি সাদা চেক বক্স দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে টিক মার্ক বসিয়ে দেবেন। তারপর সাবমিট দি অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। সাবমিট দ্য অ্যাপ্লিকেশন অপশনটিতে ক্লিক করার পর এখানে আপনার অ্যাপ্লিকেন্টস ফর্মটি ওপেন হবে, অর্থাৎ অ্যাপ্লিকেন্টস কপি।
এই অ্যাপ্লিকেন্টস কপিটি আপনাকে ডাউনলোড করে অথবা প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে পরবর্তী কার্যক্রমের জন্য। তো প্রিভিয়ার্স এই অ্যাপ্লিকেন্টস কপিতে আপনি একটি ইউজার আইডি পাবেন। এই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে দুটি এসএমএস এর মাধ্যমে আবেদন ফি বাবদ 112 টাকা পরিশোধ করতে হবে। আপনি আপনার সিমে 120 টাকার মতো রিচার্জ করে তারপর আপনি আপনার মোবাইল থেকে মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে যাওয়ার পর আপনাকে ফার্স্ট এসএমএস লিখতে হবে বিআর, তারপর একটি স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর আপনি যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি লিখে 16322 নম্বরে মেসেজটি সেন্ড করে দিতে হবে। প্রথম মেসেজটি সেন্ড করার পর আপনার মোবাইলে ফিরতি একটি এসএমএস আসবে এবং সেই মেসেজটিতে 8 ডিজিটের একটি পিন কোড থাকবে। সেই পিন কোডটি ব্যবহার করে আপনাকে দ্বিতীয় এসএমএস লিখতে হবে। দ্বিতীয় এসএমএস লেখার নিয়ম হচ্ছে মোবাইলে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে বিআর, তারপর একটি স্পেস দিয়ে লিখতে হবে ইয়েস, তারপর আরেকটি স্পেস দিয়ে আপনার যে পিন নম্বর আসবে সেই পিন নম্বরটি লিখে 16322 নম্বরে মেসেজটি সেন্ড করতে হবে। দ্বিতীয় মেসেজটি সেন্ড করার পর আপনার মোবাইলে একটি কনফার্মেশন এসএমএস আসবে। সেই এসএমএসটিতে আপনার ইউজার আইডি এবং সাথে একটি পাসওয়ার্ড থাকবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাকে সংরক্ষণ করতে হবে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। তো প্রিভিয়ার্স এভাবেই আপনারা রেলওয়েতে ওয়েমেন পদে অনলাইনের মাধ্যমে চাকরি আবেদন করতে পারবেন খুব সহজেই। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পেরেছেন। তো আবেদন করার সময় যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে সঠিক উত্তর দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তো প্রিভিয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর পরবর্তীতে কোনো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।